এক ছিল বনের রাজা সিংহ। তার খুব ভাব, কারণ সে অনেক জোরে গর্জন করতে পারে। একদিন বনের সব পশু পাখি যখন ঘুমাচ্ছিল, সিংহ ভাবল সে একটা বিশাল ডাক দেবে। সিংহ মুখ হাঁ করে যেই বলতে যাবে হালুম, অমনি তার শুরু হলো হিক। আবার চেষ্টা করলো হা হিক। এটা দেখে গাছের ওপর থেকে একটা কাঠবিড়ালি খিকখিক করে হেসে দিল। সিংহ রেগে গিয়ে বলল, থামো, আমি এখনই গর্জন করছি। কিন্তু মুখ খুলতেই আবার শব্দ হলো হিক। তাই দেখে বনের খরগোশ, হরিণ আর শিয়াল সবাই মিলে হাসতে হাসতে গড়াগড়ি খেতে লাগলো। তারা বলল, মহারাজ, আপনার হালুম তো এখন হিক হুম হয়ে গেছে। সিংহ প্রথমে লজ্জা পেল, তারপর সে নিজেও হাসতে শুরু করলো। সে বুঝতে পারল মাঝে মধ্যে রাজাদেরও এমন মজার ভুল হয়। সেই দিন থেকে বনের পশু পাখিরা আর সিংহকে ভয় পেত না।